রাতের শহর কত ব্যস্ত, এ শহর পুরোই নির্দয়, কোনো মায়া বোঝো না, ভালোবাসা বোঝো না। শহরের চারিদিকে ঘিরে আছে শুধু স্বার্থপরতা। মানুষ স্বার্থ ছাড়া এক বিন্দু চলে না। গতদিন বৃষ্টির ভিতর ভিজতে ভিজতে খুঁটিটা লাগাই দিয়েছিলাম, গাছটা এখন সোজাই আছে। এখন দুইটা খুঁটি ঘাস ঠাস আছে না। এ শহরের আবেগগুলো ধূলিকণাময়ের মতো, যা কেবল বাতাসে ভাসতে থাকে, যার কোনো মূল্যই নেই। বৃষ্টির ভিতর ভিজতে ভিজতে কয়েকটা গাছ লাগাইছিলাম, তার ভিতরে একটা আমি সেই জন্য তিন দিন জ্বরে ভুগেছি। আজকে জ্বর থেকে উঠলাম, উঠে আবার শুরু পড়ানো শেষ করে আবার গাছে জল ঠাল দিতে আসলাম। আমাকে নীরবে কাঁদানো এ শহরের ল্যাম্পপোস্টগুলো একদিন আমার জন্য নীরবে কাঁদবে, হয়তো সেদিন হয়তো আমার। গতদিন বৃষ্টির ভিতর গাছ রোপণ করতে বের হয়েছিলাম, গাছ নিয়ে আসলাম, প্রচুর ভিজে গেছিলাম। তো সেই তারপরে তিন দিন জ্বর ছিল, একদিন তো বেহুশেছিলাম রাতে সারা রাত। আজকে আবার গাছের পরিচর্যা করতে বের হয়েছি, আজকেই অসুস্থ হলাম আর কি, আজকেই বের হয়েছি। কাজ করে চলেছি মাসের পর মাস, তবুও স্বার্থপর শহর আমায় দিয়েছে শুধু দীর্ঘশ্বাস।